ও কাকা ও কাকা বাচ্চা তো আজকে এসেছি একটা জায়গায়, তো এখানে দেখবেন। তো চলুন দেখানো যাক। আমার একটা বন্ধুর বাড়ি এসেছি, এখানে শালিক পাখি ভর্তি আছে। তো তার আগে কী জন্য এসেছি সেটা দেখিয়ে দিই। ভিডিওটা লম্বা হতে চলেছে। তো শালিক পাখি আছে অনেকগুলো দেখতে পাবেন। আর কী জন্য এখানে দেখতে পাচ্ছেন শীতলা মায়ের মন্দির। তো একটু ঠাকুরগুলোকে দেখাই আপনাদেরকে। এখান থেকে দেখা শুরু করি। এখানে অনেকগুলো ঠাকুর আছে, আর প্রত্যেকটা বাড়িতে একটা করে শালিক পাখি আছে। আর সেই পাখিগুলো কীভাবে রাখা হয় আর কী কথা বলে, তো সেইগুলো ইন্ট্রো দেখেছেন আপনারা। তো চলুন শুরু করা যাক, ভিডিওটা স্কিপ করবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো এখানে দেখতে পাচ্ছেন শীতলা মায়ের মন্দির, আর অনেকগুলো ঠাকুর আছে, আর অনেক রকমের ঠাকুর আছে। তো প্রত্যেকটা ঠাকুর একটা একটা করে দেখাবো, আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমি দেখাবো কোন পাখিগুলো কত সুন্দর কথা বলছে, আর কীরমভাবে রাখা হয়েছে, আর কী পিঁজরায় রেখেছে। তো ইন্ট্রোতে দেখেছেন আপনারা কত সুন্দর কথা বলছে পাখিগুলো। তো স্পষ্ট কথা বলছে কোন পাখিটা বা কোন বাড়ির পাখি সবথেকে বেশি কথা বলছে সেটা দেখবো, আর কীরকম অবস্থায় রাখা হচ্ছে সেটা দেখবো। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল নোটিফিকেশনটা আছে সেটা অন করতে ভুলবেন না। শালিক পাখি, টিয়া পাখি, ময়না পাখি বা বিশেষ করে কথা বলা পাখির ওপর ভিডিও নিয়ে আসি আমি। আর যারা যারা নিয়েছেন আমার থেকে তারা যদি ভিডিওটা দেখে থাকেন একটা সুন্দর কমেন্ট করবেন, তাহলে আপনাদের the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're with my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains that last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages. A vacant, modern kingdom for the taking. Now that I've been put through, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take sh**. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বাইরে ছাড়া যাবে না। দেখতে পাচ্ছেন আবার মেজ খাচ্ছে, কিন্তু ভিজানো মেজ খায় এই পাখিটা। একটু কথা বল, একটু কথা বল, একটু কথা বল। দেখলে মারবি কি করে? এমা এমা আরেকবার বল কি বলছিলি, বল আরেকবার। এইখানে দেখতে পাচ্ছেন এই খাঁচাটাকে আবার একটু জাল দিয়ে ঘেরা আছে। কেন জাল দিয়ে ঘেরা আছে সেটা বলি, কারণ অনেক সময় দেখতে পাবেন আপনারা সাপ ঢুকে যায় খাঁচার ভেতরে, তো ওই জন্য আর কি সাপ যাতে ঢুকতে না পারে তার জন্য আর কি জাল দিয়ে ঘেরা আছে। আর উপরে কালো প্লাস্টিক দিয়ে ঘেরা, যাতে কথা শেখানো যায় খুব ভালোভাবে আর নজর না লাগে, তার জন্য দিয়ে রেখেছে এরা বলছে তো আর কি। আর নিচে দেখতে পাচ্ছেন বস্তা পাতা আছে, বস্তাটা পাতা আছে, বাইরে দিয়ে পাতা আছে, যাতে খাবার টাবার খেতে দিলে বাইরে থেকে খাবারটা নিচে পড়ে যায়, নোংরা টোংরা যেগুলো ওরা পটি করে সেগুলো আর কি নিচে যাতে না পড়ে, তাই জন্য বস্তা পাতা আছে আর ওপরে কাপড়টা ঢাকা দেওয়া আছে। তো এইভাবে আর কি গ্রামের অঞ্চলের দিকে পাখিগুলো রাখা হয় আর এইভাবে রেখেছে ওরা। কে এসছে রে, কে এসছে ওটা, ওটা কে এসছে? একটু হাস, একটু হাস। একটু কথা বল, কথা বল একটু। কি বলছে শুনতে পাইনি। ওদের বাড়ি একটা পাখি আছে, ও সব কিছু বলে। হ্যাঁ, তার আমার ইয়ে করে দিয়েছে সবাই কি পাখিটা সব কিছু বলবে। বল বল কি বলছিস বল। ও কাকা, ও কাকা। কি বলছে রে? কি করছো মা, কি করছো মা, কি করছো? কি করছো মা, কি করছো, কি করছো বল, একটু বল। বল একটু বল, কি করছো মা, কি করছো? হ্যাঁ, একটু কথা বল, এই একটু কথা বল। কি করছো, কি করছো, একটু কথা বল। আমি একটু কথা বল, কথা বল। এই তো ছেড়ে দিয়ে যায়। আগে আমাদের পাখি ছিল, খুব গুলি বলতো, এখন আবার সেই দুটো মরে গেছে। আর দুই এখন কারো বেরিয়ে গেল। বাচ্চা আমি আরেকটা দেবো। পরিষ্কার করে নিই, জল আনি।
যা চলে যা। ও গান কেউ সামনে বলে না, এটা বলছে কি বাঁচাও বাঁচাও, তোকে বাঁচাবে। এই তোমরা এসছো তো ওই জন্য বলছে বাঁচাও। বাঁচাও বাঁচাও, তোকে ধরেছি আমরা। যা এখান থেকে যা। কে এসছে রে? এই কে এসছে রে? বাঁচাও বাঁচাও, একটু বল। ধ্যাৎ, ধ্যাৎ, বক কথা বলে না। হরেন দিচ্ছিল তো, ছোট গাড়ির জন্য হরেন না। বল বল কথা বল, যাও যাও। ধ্যাৎ, বক কথা বলে না। ধ্যাৎ, ভয় পায়। ও দে ওই পারে সরে আসছে, কথা বলে আয় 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 আয়। ঘুরছে, বেরোচ্ছে, আস্তে আস্তে বেরোবে, দেখছে। আয় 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 আয়। ওর গলা খারাপ করছে না, ও খুব কথা বলছে। আয় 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 আয়, কামড়ায় না কামড়ায় না কামড়ায় না। আয় আয় আয়। মিঠু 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 বাবা গো, ওমা ওমা, মা মা ওমা, মা মা ওমা ওমা, মিঠু মা, মিঠু মিঠু মিঠু, নড়িস না নড়িস না নড়িস না, মিঠু ওমা, বাবা বাবা, কি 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 কি, পিকু পিকু পিকু, আবার ওয়াক ওয়াক পাক পাক, ওমা ওমা, পিকু পিকু পিকু, মিঠু মিঠু মিঠু, মিঠু মিঠু মিঠু, মেক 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 মেক, মিঠু মিঠু, মিঠু মিঠু মিঠু, ভালো করে দে। ওর গলা খারাপ করছে না, খুব কথা বলছে। মিঠু পিকু, ওমা ওমা, বাড়িতে জল পড়া আনতে তবে এবার দুধে তবে একটু কথা বলতে যায়। মিঠু মিঠু,
ও কাঁদতে বললে কাঁদবে, লোক কেউ যদি কাঁদে ও কাঁদবে, বাচ্চারা কাঁদে ও কাঁদবে, কেউ যদি জাগে বলে এই তো ভগবান উঠে মতো বললে আমি ফুল তুলতে যাবো, এ ফুল তুলতে যাবি একটু ওমা ওমা মা ওমা ওমা একটু ওমা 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 বলছি দেখো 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 তোমাকে ধরছে মিঠু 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 ওমা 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 অবিক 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 মিঠু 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 এই কামড়াচ্ছি কামড়াচ্ছি কেন কামড়াচ্ছি কেন কামড়াচ্ছি কেন এই কামড়াচ্ছি কেন কামড়াচ্ছি কেন ওমা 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 কানে কামড়া, তোর কানে কামড়া। ও কারে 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 এখানে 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 কামড়া আমার বাড়িতে একটা আছে ওরকম খুব কামড়ায়, খাঁচার ভেতরে হাত ঢোকালে কামড়াবে, আর যখনই কামড়াবে তখনই ওরা কথা বলে খুব। আমি পাখি বিক্রি করি, আমার এই হাটের ভিডিও বানাই, এটা ইউটিউবে ছাড়বো বলে তুলছি। ওমা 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 মা মা ওমা একটু বল, কথা বল, বাবা ও বাবা বাবা। সব বলে ও বাবা ও মা বলতেছি তো, এই গলাকে কি দিয়েছে না, কথা বলতে পারে না। আচ্ছা, শালিক পাখির কান কি বলে, গলায় কাঁটা আটকায়, কাঁটা হয় বুনিরে করেছে না তো, এ এত কথা বলে কেন, নাম করে দেবে, খুব কথা বলে, এত কথা বলে না, আমাদের 5-6 লোক এসে শুনে বলে, খুব কথা বলে, বুনিরে ইয়ে করেছে, করতে আসে কথা বলে একটা পাখিকে নিয়েও ইয়ে না তো, মাঝি যদি কাছে ও কাঁদবে, ও ভাই নেতা কাঁদবে, কাঁদে না কাঁদবে। আমাদেরটা চুম খাবো যখন চুম। ওমা ওমা লাস্ট কথা বল একটু, লাস্ট কথা বল একটু। কাজ কাজ নতুন লোক পেয়েছে না, খেলছে ওরকম ঘুরে বেড়াবে। প্রত্যেকটা বাড়িতে একটা করে পাখি আছে দেখছি। হ্যাঁ, সবাই পাখি আছে, সব থেকে এই পাখিটা বেশি কথা বলে, কি করেছে বলে কথা বলে, একটু সুইচ দে, সুইচ দে। ওই আমার মোবাইল কাজ দেখাচ্ছি, চুল খাচ্ছে ইয়ে করতে গিয়ে। আয় চলে আয়, চলে আয়, ও চলে যাবে। মনে কর আমার এরকম করতে যে বলে গিয়ে খাওয়াতে একবার তোর কানে আসবে তখন একটা ভিডিও আসবে, হাত ধরে কামড়াবে। হ্যাঁ, ওইভাবে ধরে কামড়, আমার অভ্যেস আছে, এই কামড় খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। আয় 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 বলে দিয়া এ পিয়া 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 অনেক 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 ওর নাম দিয়া না, অনেক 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 যাই ভিডিও মুখ নিবি না, মুখ নেবো না, মুখ নিয়ে নিছে অল্প অল্প আমি তো অনেক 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 ওমা ওমা নাকের কাজটা কাটলো কি করে, নাকের কাজটা কাটলো কি করে? ওর
হবে বলে ওই জন্য ওই করে। হাত দিলে ঘষে যাচ্ছে। হাত দিলে কামড়াবে। ওরা করেছে তো ওই ইয়ে হচ্ছে কে কি করেছে করতে আর ওই এইভাবে কথা শেখাতাম আমরা, ঠিক এইভাবে তাই এইভাবে ধরবে, আমিটো মিটো আমিটো মিটো আয় আয় আমিটো, কথা বল কথা বল, ও কাকা ও কাকা ও কাকা ও কাকা ও কাকা ও কাকা, বল বল ও কাকা বল, বল ও কাকা বল, বল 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 ও কাকা ও কাকা ও কাকা ও কাকা ও কাকা, ওমা ওমা অনেক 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 অনেক। কাকিটা এই এই আমার ইয়ে ওই ইয়ে কুচিটা ওর কাজ আছে একটা করে তো ও গালে চুল খাবে ওমা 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 এরা না কাস কাস কাইলে কাইলে ওর কাইলে কাস ওই চুল খাচ্ছে চুল খাচ্ছে কাস কাস করে রাধা কাস খুব ভালো ছিল। রাধা কাস ভিডিও নেই না, না এই দিকে এই ওমকার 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 একটু কথা বল, একটু কথা বল, আয় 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 দাদা এই কথা বল। আয় ওমকার ওমকার ওই সিটি মার। আয় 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 একটু কথা বল, আমিটো মিটো ওমা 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 মা মা ওমা ওমা, পিউ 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 পিউ, ওমা ওমা ওমা, ফুল তুলতে যাবো, ফুল তুলতে, ফুল তুলতে যাবো, ওমা কোয়া কোয়া কোয়া, আয় দাদা আয় যা চলে আয় উঠে আয় উঠে উঠে আয় যা চলে আয় যা চলে হ্যাঁ যা চলে আয় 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 ও চলে যাবে, খাতার কাছে নিয়ে গেলেও চলে যাবে।